বিরতির পর আবারও ফিরে এলাম ক্লোজ আপ কলের গানে। আমাদের সাথে আছে ব্যান্ড দল SOS। দর্শক চাইলে আপনারা ফোন করে অংশ নিতে পারেন। আমাদের নম্বরগুলো হচ্ছে 8335509 আর 3327544। আপনাদের টেলিভিশনের একেবারে স্ক্রিনের উপরে নম্বরগুলো দেওয়া আছে, ফোন করে অনুরোধ করতে পারবেন পছন্দের গানের। গানে যাই। ওকে, আমরা এখন করবো লরা ব্রানিগানের একটি গান, এন্ড ইটস সেলফ কন্ট্রোল। আচ্ছা, SOS একদম প্রথমে যখন শুরু করেছিল তখন পার্টি সংস দিয়ে শুরু করেছে এবং এখন পর্যন্ত সব কভার নাম্বার করে যাচ্ছে, এন্ড ইটস আ ভেরি ফেমাস ব্যান্ড বলতে পারি আমি এখন। হ্যাঁ, ওয়েল কাইন্ড অফ, ইয়া, উই কাম আ লং, উই কাম আ লং ওয়ে। অল্প সময়ের মধ্যে উই বিন ভেরি লাকি, খুব অল্প সময়ের মধ্যে উই বিন ভেরি ভেরি লাকি, এন্ড অফ কোর্স ইটস অল থ্যাঙ্কস টু দ্য মিডিয়া। দ্য মিডিয়া হ্যাজ গিভেন আস সাচ অ্যান অ্যামেজিং ফ্লোর, লাইক
দেশ টিভি আজকে আমাদেরকে এখানে অপরচুনিটি দিয়েছেন। ইটস ফ্যান্টাস্টিক, ইটস অপরচুনিটিস লাইক দিস দ্যাট মেক আস হু উই আর। আমাদের কলার আছে, আমি আবারও আসছি প্রশ্নে। হ্যালো, হ্যালো, জি কে বলছেন? হ্যাঁ, দীপক বলছি ধানমন্ডি থেকে। নেদা আপু, জি হ্যাঁ, নেদা আপু কেমন আছেন? জি ভালো আছি, আপনি ভালো আছেন? দীপক ধানমন্ডি থেকে, চিনেছেন বোধ হয়। দীপক ভাই, দেশিস। ও মাই গড, কেমন আছেন? কেমন আছেন? আপনার গান খুব ভালো লাগছে, আমরা সবাই মিলে আমার ওয়াইফ বাচ্চা এনজয় করছি। Thank you so much. ভাবলাম যে নেদা আপুকে একটা উইশ করি, ভালো গাচ্ছেন, আমরা এনজয় করছি। থ্যাংক ইউ, থ্যাংক ইউ সো মাচ ফর কলিং। থ্যাংক ইউ, অনেক ধন্যবাদ কল করার জন্য। যেটা বলছিলাম যে এখন ব্যান্ড আসলে কি নিয়ে কাজ করছে? Well, we try and cover as many eras as possible. Actually, genre bole thik hobe na, because we are focusing mostly on pop and rock, rock and roll. Amra bolbo na amra jazz, blues kori, because that's not our thing. We like doing these kind of songs. And so we're trying, ei genre gulor moddhe, we're trying to cover as many eras. So everything from, I don't know, like... the Beatles, Tom Jones, Ray Charles, ABBA theke shuru kore all the way to ekhon porjonto Lady Gaga, Nicki Minaj, Pitbull, Swedish House Mafia. So we're trying to cover eras. Okay. As opposed to genres. So we have a very focused genre. It's to get people to dance. Tale band er kache kono album amra pacchi na. You're probably more focusing not on cover probably songs. That was we started out and Lukan and Nabil and Bipul and Rana, everyone was like, "Ha, thik ache, album korbo, bangla gan korbo." Obviously, everyone wants to have their own identity in the market. But it just so happens that, you know, there is a market out there that's got wonderful musicians like yourself. Amra, we want to stick to this. I think we've decided that amra bangla gan probably hobe na amader diye. So amra edike energy. Acha, amra ebar arekta gan shune feli. Kon gan ta shunchi? This is going to be Nicki Minaj, I think one of Nabil's favorite song, Starships. Shuni. Oh, no, we can do this later. Lukan. Okay, all right, so we're going to do it now. Acha, so we're going to do Starships. Yeah. Nicki Minaj. Gotobashi was on the top list for a while, so hope you like it. Let's go to the beach. Eat, let's go get away. Say, what are they gonna say? Have a drink, click, found a bad life. Bad girls, IT is hot. Buy the Patron, oh, let's go get it on. The song, oh, yes, I'm in the zone. It's the truth, live to death. I'ma blow my money and don't come on the floor, floor. I love to dance, so give me more, more. Till I can stand, get on the floor, floor. Like it's your last chance, if you want more, more. Fly, hands up and touch the sky. I can't
যখন পারফর্ম করো সবাই সবার মাঝে একটা কোঅর্ডিনেশন খেয়াল করা যায়, আর এটা প্র্যাকটিস ছাড়া আসে না, তোমরা কি অনেক প্র্যাকটিস করো? তাহলে এটা এই বন্ডিং কেমনে? হ্যাঁ, আই লাইক দ্য ওয়ে নাবিল আনসার্ড. হোয়াট নাবিল, উই ডোন্ট প্র্যাকটিস? আচ্ছা, উই হ্যাভ আ কলার. হ্যালো, হ্যালো, কথা বলুন, নাম বলে. হ্যালো নিদা, নিদার সাথে কথা বলতে চাচ্ছি, সিঙ্গার. হ্যালো, হাই. হ্যাঁ হাই নিদা, আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো. আপনি কোথায় পড়াশোনা করেছেন? আমি সিলেটে বড় হয়েছি. হ্যাঁ, সরি, সিলেটে. ও আই সি. আমি আজ সিঙ্গার আনিল্লাকে চেনেন আপনি? ইয়েস অফ কোর্স. ও আচ্ছা, গলা খুব ভালো লাগছে. সে কি আপনার কাজিন? গান খুব ভালো লাগছে, আপনার প্রোগ্রাম দেখছি. থ্যাংক ইউ ভেরি মাচ ফর কলিং. আওয়াজ শুনে মনে হয় চেনা জানা মনে হচ্ছিল. আমরা সবাই একই জায়গায় কাজ করি, সো উই আর লাইক ফ্যামিলি মেম্বার্স. পরে গানে চলে যাই. আমি নাবিলের কাছ থেকে শুনেছি নাবিল অনেক ঘন্টা ধরে কিবোর্ড নিয়ে বসে থাকতো. আই রিয়েলি ডোন্ট নো ইটস ট্রু অর নট. বসে থাকে এখনো? এখনো থাকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস. আমার ওর সাথে অনেকদিন পর আজকে দেখা হলো, সো আই ডোন্ট নো এখন এর কি অবস্থা. নো বাট হি হ্যাজ হিজ নিউ টয়েজ. আচ্ছা, নাবিল এভরি টাইম উই ক্যান সেভ আপ আ লিটল বিট ইন দ্য ব্যান্ড ফান্ড, হি গোজ এন্ড হি বাইজ সামথিং নিউ. সো এভরি টাইম হি ইজ বাইং লাইক নিউ ইনস্ট্রুমেন্টস, নিউ টয়েজ, আর এগুলো নিয়ে সে সবসময় ব্যস্ত থাকে. পরে গানে যাই. অলরাইট, সো হোয়াট আর উই ডুইং? উই আর গোইং টু ডু এডি গ্র্যান্ডস হোপ জোয়ানা. Oh,
অনেক মজা করে পারফর্ম করো, তোমাকে দেখতে অনেক ভালো লাগে এবং যারা শুনে আই এম শিওর যে সবাই এনজয় করে। আমাদের সাথে ওদের দর্শক আছেন একজন। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, কথা বলুন, নাম বলে আপনার কথা বলুন। হ্যাঁ, আমি মতিউর রহমান বলছি, আমি নেদা পোষা থেকে কথা বলতে চাই। হ্যালো, কেমন আছেন? হ্যাঁ, আল্লাহ রাখতে ভালো, আপনি ভালো আছেন? জি, ভালো আছি। আপনাকে অনেক সুন্দর দেখাচ্ছে, ধন্যবাদ। আমার একটা রিকোয়েস্ট ছিল, যদি গানটা করেন তাহলে বলবো, না হলে বলবো না। রিকোয়েস্ট শোনার আগে তো বলা যাবে না কোন গানটা, আপনি আপনার রিকোয়েস্টটা করুন। আচ্ছা, রিকোয়েস্ট হচ্ছে 2010 এর বিশ্বকাপের যে তিন সংখ্যা ছিল, অক্কা অক্কা ওয়াকা ওয়াকা। আচ্ছা, ডেফিনেটলি, ওটা আমরা সবসময় মনে হয় শেষ করে গানটা দিয়েছো। অনেক ধন্যবাদ কল করার জন্য, গানে যাই। বসের মাইকটা এখনো হয়নি। আচ্ছা, উইল গেট আ মাইক। Alright, so আমরা শাকিরার গান করবো। This one's called Loka. I think this is the song that became famous right after Waka Waka. Waka Waka বের হওয়ার পর famous হওয়ার পর তারপরে this one came out and this one became a big hit. But of course, এখন তার বেশ কয়েকটা single বের হয়েছে। অনেকগুলো recently. She Wolf, and then there was... That's your favorite, na? She Wolf, na ki don't remember... Ki can't remember to forget you. Can't remember to forget you. So next time আমরা ওর নতুন single গুলো নিয়ে আসবো। Okay. But for now we have Loka by Shakira. অনেকগুলো গান নিশ্চয় শুনবো, কিন্তু তার আগে আমাদের বিরতিতে যেতে হবে। প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে আসছি SOS কে নিয়ে, আমাদের সাথেই থাকুন।